আপনার শিশুর কি কাশি হচ্ছে, বুকে কফ জমেছে বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে? ডাক্তার দিয়েছেন অ্যামব্রক্স সিরাপ। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে থাকছে অ্যামব্রক্স সিরাপ কি, কেন শিশুদের দেওয়া হয়, এটি কিভাবে কাজ করে, বয়স অনুযায়ী ডোজ কত, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা, কারা এটি খেতে পারবে না। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি জরুরি অভিভাবক পরামর্শ। অ্যামব্রক্স সিরাপ কি ও কেন দেওয়া হয়? অ্যামব্রক্স সিরাপের মূল উপাদান হলো অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এটি একটি মিউকোলাইটিক এজেন্ট, অর্থাৎ এটি বুকে জমে থাকা ঘন কফ পাতলা করে দেয়, যেন শিশু সহজে কফ বের করতে পারে। অ্যামব্রক্স সাধারণত যেসব কারণে দেওয়া হয়: শুকনো কাশি ও বুকে কফ জমলে, ব্রঙ্কাইটিস বা হালকা শ্বাসকষ্টে, ঠান্ডা লেগে নাক কান গলার কফ জমলে, নিউমোনিয়ার পর কাশি দীর্ঘস্থায়ী হলে। এটি কফ পরিষ্কার করতে সাহায্য করে এবং বাচ্চার শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। অ্যামব্রক্স কিভাবে কাজ করে? অ্যামব্রক্সল কাজ করে কফকে পাতলা করে এবং ব্রঙ্কাস বা শ্বাসনালীর ভেতরের লোমগুলোকে সক্রিয় করে, যাতে কফ উপরের দিকে উঠে এসে বাইরে বের হয়ে যায়। এতে শিশুর বুক ভারমুক্ত হয়, কাশি কমে যায় এবং নিঃশ্বাস নিতে আরাম লাগে। অ্যামব্রক্স কেবল কফ কমায় না, এটি শ্বাসনালীর প্রদাহ কমাতেও হালকাভাবে সাহায্য করে। বয়স অনুযায়ী ডোজ কত হওয়া উচিত? অ্যামব্রক্স সিরাপ ব্যবহারের ডোজ বয়স ও ওজন ভেদে পরিবর্তিত হয়। সাধারণ গাইডলাইন নিচে দেওয়া হলো। অ্যামব্রক্স প্রতি চামচে পাওয়া যায় 15 মিলিগ্রাম। 1 থেকে 2 বছর 1.25 মিলি করে দিনে 2 বার। 2 থেকে 5 বছর আধা চামচ বা 2.5 মিলি করে দিনে 2 থেকে 3 বার। 5 থেকে 10 বছর 1 চা চামচ বা 5 মিলি করে দিনে 2 থেকে 3 বার। 10 বছরের উপরে 2 চা চামচ বা 10 মিলি করে দিনে 2 থেকে 3 বার। ওষুধ খাওয়ানোর আগে ভালোভাবে বোতল জাকিয়ে নিতে হবে। খাওয়ার সময় শিশু যেন কাশি করতে করতে বমি না করে, সেদিকে খেয়াল রাখুন। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যামব্রক্স সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। হালকা পেট ব্যথা বা গ্যাস্ট্রিক, মাথা ঘোরা বা দুর্বল লাগা, খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন, চুলকানি বা রাশ দেখা দিতে পারে। যদি শিশুর শরীরে ভিন্ন কোনো সমস্যা দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। কারা অ্যামব্রক্স খেতে পারবে না? নিম্নোক্ত শিশুদের ক্ষেত্রে অ্যামব্রক্স এড়ানো উচিত বা চিকিৎসকের পরামর্শে দেওয়া উচিত: যাদের অ্যামব্রক্সল বা এ জাতীয় ওষুধে অ্যালার্জি আছে, যাদের পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক প্রবণতা বেশি, খুব ছোট শিশু 6 মাসের নিচে, তবে তাদের ক্ষেত্রে অ্যামব্রক্স ড্রপ ব্যবহার করা যাবে। কিডনি বা লিভারজনিত গুরুতর সমস্যা থাকলে। গুরুত্বপূর্ণ পরামর্শ: অ্যামব্রক্স সিরাপ কফ নিরসনে একটি কার্যকর ঔষধ, তবে এটি সব ধরনের কাশির জন্য নয়। যেমন শুকনো অ্যালার্জি কাশি বা ঠান্ডাজনিত খুশখুশি কাশিতে অ্যামব্রক্স কার্যকর না হতে পারে। তাই ডাক্তার না দেখিয়ে বা নিজে ধারণা করে অ্যামব্রক্স খাওয়ানো একদম ঠিক নয়। শিশুর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন সিদ্ধান্তই সবচেয়ে বড় সুরক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সাথে, এবং এমন আরও সচেতনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।